ছোট্ট গ্রামটার নাম ছিল পলাশপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত ছোট্ট একটা নদী, নাম তার কলকলি। সেই গ্রামেই থাকত অপু নামের এক 10 বছরের ছেলে। অপু ছিল খুব কল্পনাপ্রবণ। সারাদিন সে ঘুরে বেড়াত গ্রামের মাঠে-ঘাটে, নদীর ধারে। তার সবচেয়ে প্রিয় ছিল রাতের বেলা। বিশেষ করে গ্রীষ্মকালের রাতে, যখন উঠোনে মাদুর পেতে বাড়ির সবাই মিলে গল্প করত। কিন্তু অপুর রাতের প্রিয় সঙ্গী ছিল জোনাকি পোকারা। ঝোপেঝাড়ে, গাছের পাতায় তারা যখন মিটিমিটি আলো জ্বেলে উড়ে বেড়াত, অপুর মনে হতো যেন আকাশের তারাগুলোই মাটিতে নেমে এসেছে। সে ঘণ্টার পর ঘণ্টা তাকিয়ে থাকত সেই আলোর নাচন দেখে। একদিন রাতে উঠোনে বসে অপু দেখল, অন্যদিনের চেয়ে জোনাকিরা যেন একটু কম। তার মনটা খারাপ হয়ে গেল। সে ভাবল, জোনাকিরা কোথায় গেল? পরদিন সে ঠিক করল, জোনাকিদের খুঁজতে বেরোবে। দুপুরে খাওয়ার পর সে একটা ছোট্ট কাচের শিশি নিয়ে বেরিয়ে পড়ল। ঘুরতে ঘুরতে নদীর ধারে এক ঝোপের কাছে গিয়ে দেখল, কয়েকটা জোনাকি দিনের বেলাতেও অলসভাবে বসে আছে। অপু খুব সাবধানে কয়েকটাকে ধরে শিশিতে ভরল। তার ইচ্ছে ছিল, রাতে শিশির মুখে পাতলা কাপড় বেঁধে সেগুলোকে নিজের ঘরের জানলার কাছে রাখবে, যাতে তার ঘরটাও জোনাকির আলোয় ভরে ওঠে। সন্ধে নামতেই অপু শিশিটা নিয়ে নিজের ঘরে এল। জোনাকিগুলো শিশির ভেতর এদিক ওদিক ওড়ার চেষ্টা করছিল আর মিটিমিটি আলো ছড়াচ্ছিল। অপুর খুব আনন্দ হল। সে আলোয় ঘরটা কেমন মায়াবী লাগছিল। কিন্তু কিছুক্ষণ পর অপুর মনে হল, জোনাকিগুলো কেমন যেন নিস্তেজ হয়ে পড়ছে। তাদের আলো আগের মতো উজ্জ্বল নয়। শিশির ভেতরে তারা আর তেমন উড়ছেও না। অপুর হঠাৎ খুব মায়া হল। সে ভাবল, আহা! বেচারারা হয়তো ওদের বন্ধুদের কাছে, খোলা আকাশের নিচে ফিরে যেতে চাইছে। আমার একটুখানি আনন্দের জন্য ওদের কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না গি। অপু আর দেরি করল না। শিশিটা নিয়ে সে দৌড়ে গেল সেই ঝোপটার কাছে। শিশির মুখ খুলে দিতেই জোনাকিগুলো একে একে উড়ে গেল। অন্ধকারের মধ্যে তাদের মিটিমিটি আলো আবার উজ্জ্বল হয়ে উঠল, যেন তারা মুক্তি পেয়ে খুব খুশি হয়েছে। অপু খালি শিশি হাতে দাঁড়িয়ে রইল। তার ঘরটা আর জোনাকির আলোয় আলোকিত ছিল না, কিন্তু তার মনটা আনন্দে ভরে উঠেছিল। সে বুঝতে পারল, কাউকে ভালোবাসলে তাকে আটকে রাখতে নেই, তাকে তার নিজের মতো করে ভালো থাকতে দেওয়াই আসল ভালোবাসা। সেই রাত থেকে অপু আর জোনাকি ধরত না। সে দূর থেকেই তাদের আলোর খেলা দেখত আর মনে মনে হাসত। কারণ সে জেনে গিয়েছিল, আসল সৌন্দর্য খোলা আকাশেই মানায়, ছোট্ট শিশির ভেতরে নয়।